প্রাণীদের চামড়া ট্যানারিতে বিভিন্নভাবে রং করে এগুলিকে বিভিন্ন অংশে ভাগ করে ফেলা হয়, তাই কোনটা কোন প্রাণীর চামড়া সেটা চেনা খুব কঠিন হয়ে যায়। চামড়া একটি বিলাসবহুল উপাদান যা পণ্য তৈরি করতে ব্যবহৃত হয়। এটি শক্তিশালী, টেকসই এবং আন্তর্জাতিকভাবে রপ্তানি করা যেতে পারে। আজকে আমরা জানব বিভিন্ন প্রাণীদের চামড়া কোথা থেকে আসে এবং কিভাবে তৈরি হয়। ততক্ষণে রোমাঞ্চকর চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। শাক লেদার। সাপের চামড়া সাধারণত মানিব্যাগ, বেল্ট, জুতা এবং অন্যান্য জিনিসপত্র তৈরি করতে ব্যবহৃত হয়। এটি বিশ্বের গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বেড়ে ওঠা সাপ থেকে আসে। অনেক ধরনের সাপের চামড়া আছে, কিন্তু সবচেয়ে দামি হলো অজগরের চামড়া। সাপের চামড়া ব্যয়বহুল কারণ এটি বিরল এবং ফ্যাশন শিল্পে এর উচ্চ চাহিদা রয়েছে। পৃথিবীতে মাত্র কয়েকটি জায়গায় আছে যেখানে সাপ পাওয়া যায় এবং সাপ চাষে কিছু বেআইনি বিধিনিষেধ রয়েছে, তাই যে কোনো দেশে সাপের চামড়া খুব কম পাওয়া যায়। কুমিরের চামড়া। কুমিরের চামড়া কুমির থেকেই আসে, যা বিশ্বের গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বসবাসকারী বড় সরীসৃপ। এটি সাধারণত হ্যান্ডব্যাগ, মানিব্যাগ এবং জুতাগুলির মতো হাই হ্যান্ড ফ্যাশন আনুষঙ্গিকগুলির জন্য ব্যবহৃত হয়। কুমিরের চামড়া সাধারণত অস্ট্রেলিয়ায় পাওয়া যায়, যেখানে এটি বিলাসবহুল আইটেম যেমন ঘড়ি, বেল্ট এবং পার্সের জন্য ব্যবহৃত হয়। সবচেয়ে মজার বিষয় হলো হীরার মতো উচ্চ দামে বিক্রি হয় কুমিরের চামড়া। কুমিরের চামড়া হারমিস হ্যান্ডব্যাগ একটি নতুন নিলাম রেকর্ড স্থাপন করেছে, আর হংকংয়ে এই ব্যক্তির দাম হয়েছিল $3,80,000। কৃষকরা তাদের চামড়ার জন্য কুমিরের বংশ বৃদ্ধি করে, কিন্তু কুমিরের খুব বড় আকারে চাষ করা হয় না, তাই কুমিরের চামড়া পাওয়া এখনো খুব দুষ্কর। সবচেয়ে দামি কুমিরের চামড়া অস্ট্রেলিয়া থেকেই আসে। হাঙ্গরের চামড়া। এটি সাধারণত অতি উচ্চমানের ফ্যাশন তৈরিতে ব্যবহৃত হয়। অস্ট্রেলিয়ায় হাঙ্গরের সংখ্যা সবচেয়ে বেশি কারণ এটি বিরল এবং ফ্যাশন শিল্পে এর উচ্চ চাহিদা রয়েছে। দুঃখের বিষয়, শিকারীরা শুধুমাত্র তাদের চামড়ার জন্য কিছু সংরক্ষিত প্রজাতির হাঙ্গরকে হত্যা করে, যা এটিকে বাজারে সবচেয়ে বিতর্কিত চামড়াগুলির মধ্যে একটি করে তোলে। উট পাখির চামড়া। উট পাখির চামড়া উট পাখি থেকে আসে, যেগুলো বড় পাখি যা প্রধানত আফ্রিকা, অস্ট্রেলিয়ায় বাস করে। এটি সাধারণত হ্যান্ডব্যাগ, মানিব্যাগ এবং জুতার মতো হাই এন্ড ফ্যাশন আনুষঙ্গিকগুলির জন্য ব্যবহৃত হয়। সবচেয়ে দামি উট পাখির চামড়া দক্ষিণ আফ্রিকার, যেখানে এটি প্রায়শই ঘড়ি এবং পার্সের মতো বিলাসবহুল জিনিস তৈরি করতে ব্যবহৃত হয়। এখন পর্যন্ত বিক্রি হওয়া সবচেয়ে দামি উট পাখির চামড়া একটি বিলাসবহুল হ্যান্ডব্যাগ তৈরি করেছে। এই চামড়া থেকে তৈরি ডিজাইনার হ্যান্ডব্যাগগুলি $1,00,000 পর্যন্ত হতে পারে। উট পাখির চামড়া ব্যয়বহুল কারণ এটি বিরল এবং এর চাহিদা বেশি। কৃষকরা খাদ্য এবং চামড়ার জন্য উট পাখির বংশবৃদ্ধি করে, কিন্তু খুব বড় পরিসরে নয়, তাই উট পাখির চামড়ার সহজলভ্যতা খুব কম। এলিগেটর লেদার। এলিগেটর চামড়া সবচেয়ে জনপ্রিয় ধরনের বিলাসবহুল একটি চামড়া। প্রতি বর্গফুট এলিগেটরের চামড়ার মূল্য সাধারণত $500 হয়ে থাকে। এলিগেটরের চামড়া সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ফ্যাশন শিল্পে, ব্যাগ এবং জুতার মতো জিনিসপত্রের জন্য। সবচেয়ে ব্যয়বহুল এলিগেটরের চামড়া চীনে পাওয়া যায়, যেখানে এটি প্রায়শই ঘড়ি এবং পার্সের মতো বিলাসবহুল আইটেম তৈরিতে ব্যবহৃত হয়। একটি এলিগেটর চামড়ার হ্যান্ডব্যাগের মূল্য $55,000 মতো বিক্রি হতে পারে। এলিগেটরের চামড়া ব্যয়বহুল কারণ এটি বিরল এবং উচ্চ চাহিদা রয়েছে। শিকারীরা তাদের চামড়ার জন্য এলিগেটরদের ট্র্যাক করে এবং মেরে ফেলে, তাই এলিগেটর চামড়ার সহজলভ্য খুব কম। মূল কথা হচ্ছে এলিগেটরের চামড়া খুব নরম এবং টেকসই। হাতির চামড়া। হাতির চামড়া অবৈধ। হাতি একটি সংরক্ষিত প্রজাতি। যাই হোক, আন্তর্জাতিকভাবে হাতি এখনো শিকার এবং হত্যা করা হয়। এটি অত্যন্ত বেআইনি ও অনৈতিক। হাতির চামড়ার সবচেয়ে বেশি ব্যবহৃত হয় চামড়াজাত পণ্য এবং লোক ঔষধ তৈরি করতে, যার কোনো প্রমাণিত কার্যকারিতা নেই। এটি আফ্রিকান বা এশিয়ান হাতি থেকে আসে। হাতির চামড়া অনেক প্রকারভেদ রয়েছে। হাতি একটি সংরক্ষিত প্রজাতি এবং হাতির চামড়া ব্যবসা বোধগম্যভাবে অত্যন্ত বেআইনি। চামড়া সাধারণত গরু থেকে তৈরি করা হয়, তবে চামড়া সহ আরো অনেক প্রাণী রয়েছে যা নির্মাতারা চামড়ায় পরিণত করে। সবশেষে বলতে হয়, কোনো প্রাণীকে অনৈতিকভাবে হত্যা না করে বাণিজ্যিকভাবে প্রাণীদের চাষ করে এর থেকে চামড়া উত্তোলন করা যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, আর আপনি যদি রোমাঞ্চকর চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন। ধন্যবাদ।